পদ্মা সেতু এই অবয়ব শুধু কোটি মানুষের স্বপ্নের নয়, নিছক ৬.১ কিলোমিটারের একটি অবকাঠামো নয় এটি। এর সাথে জড়িয়ে আছে একটি জাতির সামর্থ্য প্রমাণের গর্ব, নিজেই বড় কিছু করে দেখানোর আত্মতুষ্টি। সেই পদ্মা সেতুর কাজ এগিয়েছে অনেকটাই। নদীর দুপার জুড়ে রাত দিনের কর্মব্যস্ততা যেন সে খবরই জানান দিচ্ছে। পদ্মার কুলহীন কিনার দুটিকে জুড়ে দেওয়ার চেষ্টা চলছে এখানে। বিশাল এক কর্মযজ্ঞ। নদীর বুক জুড়ে ছুটে অসংখ্য ভাসমান ক্রেন। জার্মানি থেকে ভাসিয়ে আনা দৈত্যাকার হ্যামার বা হাতুড়ি পিটিয়ে পিটিয়ে মাটিতে গেঁথে ফেলছে ১২০ মিটার উঁচু এক একটি পাইল বা ইস্পাতের খুঁটি। এই যন্ত্রটি একবারে ২৫০০ টন চাপ দিতে পারে, যা কিনা ১০টি বোয়িং বিমানের চেয়ে বেশি ভারী। সেই ভারে খুঁটিগুলো শক্ত হয়ে বসে যায় নদীর তলদেশে। এরকম ৬টি পাইল দিয়ে একটি স্তম্ভ হবে। ২০১৫ মার্চ থেকে পরীক্ষামূলকভাবে পাইল বসানোর কাজ শুরু হয়। এখান থেকে কিছুটা দূরে নদী ধরে এগুলে চোখে পড়বে মাওয়া কনস্ট্রাকশন ইয়ার্ড। চীন থেকে আনা স্টিল প্লেট মেশিনে মুড়ে একটির সাথে আরেকটিকে জুড়ে তৈরি করা হয় ১২০ মিটার লম্বা পাইল। দিনভর কর্মব্যস্ত এখানকার সবাই। আমাজনের পর পদ্মাই বিশ্বের সবচেয়ে গতিসম্পন্ন নদী। তাই বলা হয় এই প্রকল্পের নদী শাসনের সবচেয়ে চ্যালেঞ্জিং কাজ। এ কারণে নদীকে বর্ষে আনতে চলছে নানান প্রস্তুতি। জাজিরার মাঝির কান্দা বিস্তৃত এলাকা জুড়ে চলছে কংক্রিটের ব্লক তৈরি। পদ্মার দুই পাড়ে প্রায় ১৪.৫ কিলোমিটার এলাকা জুড়ে বসানো হবে এসব ব্লক। প্রমত্তা পদ্মাকে শাসন করতে শুধু পাথরই লাগবে ৩৮ লাখ টন, ব্লক লাগবে ১,৩৩ লাখ, আর জিও ব্যাগ ১.২ কোটি। নদী শাসনের একটা বড় অংশ এই ড্রেজিং। ৩টি উঁচু ক্ষমতার ড্রেজিং মেশিন সহ অনেক উপকরণই প্রকল্প এলাকায় নিয়ে এসেছে ঠিকাদার প্রতিষ্ঠান সিনো হাইড্রো। নদীর স্রোতকে নিয়ন্ত্রণে রাখতে দুই পাড় থেকে এভাবে প্রায় ৫ কোটি ঘনমিটারের বেশি মাটি তুলে ফেলতে হবে। পদ্মা সেতু প্রকল্পের সবচেয়ে এগিয়ে সার্ভিস এরিয়া নির্মাণের কাজ। এখানে কি নেই দেখে মনে হতেই পারে ঝকঝকে একটা রিসোর্ট, বিশ্বমানের সুযোগ সুবিধা, সাথে ৩০টি ডুপ্লেক্স আবাসন, একটি মোটেল মেস, ওভারহেড পানির ট্যাঙ্ক, স্বাস্থ্যকেন্দ্র, অগ্নি নির্বাপন কেন্দ্র, বিদ্যুৎ, সাব স্টেশন, গার্ড হাউস, ফুল লোডেড জেনারেটর, ক্রিকেট মাঠ, বাস্কেটবল কোর্ট, সুইমিং পুল, ইনডোর গেমস আর ওয়াকওয়ে। এখানেই প্রকল্প বাস্তবায়নের সাথে সংশ্লিষ্টরা থাকবেন, অফিস করবেন। কাজ শেষে এটি অত্যাধুনিক রিসোর্ট হয়ে যাবে।
একই কাজের আরেক অংশ সংযোগ সড়ক। শত শত যন্ত্রপাতির এমন ব্যস্ততায় বলে দেয় এই কাজ কতটা দ্রুত এগোচ্ছে। মাও আর জাজিরা দুই প্রান্ত মিলে মোট 12 কিলোমিটার সড়ক পদ্মা সেতুকে যুক্ত করবে জাতীয় নেটওয়ার্কের সাথে। রাস্তার কাজ শেষ পর্যায়ে বেশিরভাগ জায়গাতেই। শুধু এই পথে আরও 5টি ছোট সেতু তৈরি হচ্ছে। টোল প্লাজা বসবে আরও পরে। এই কাজও করছে আব্দুল মোনেম লিমিটেড। তাদের সঙ্গে আছে মালয়েশিয়ার HCM জেভি। পদ্মা সেতু প্রকল্পের জন্য নদীর আশেপাশে 1500 হেক্টর জমি দরকার ছিল। এর মধ্যে 95 ভাগই মানুষ বুঝিয়ে দিয়েছে সরকারকে। তাদেরকে ন্যায্য ক্ষতিপূরণের পাশাপাশি উদ্যোগ নেওয়া হয় পুনর্বাসনেরও। এজন্য নদীর দুই পাড়ে তৈরি করা হচ্ছে মডেল টাউনের আদলে 8টি পুনর্বাসন কেন্দ্র। পদ্মা সেতু চালু হলে দক্ষিণ পশ্চিমে দারিদ্র্য কমাতে বড় অবদান রাখবে এই সেতু। জাতীয় উৎপাদন বাড়াবে বছরে অন্তত 1.25 হারে। আত্মবিশ্বাস। সব কাজ শেষ করে 2018 সালের ডিসেম্বরে সবার জন্য খুলে যাবে স্বপ্ন, সমৃদ্ধি আর আত্মপ্রত্যয়ের পদ্মা সেতু।